You can't open the door because there's so much snow. 2 feet. 2 feet snow আছে এখানে। আর দরজা যখন খুলতে যাই আমরা, দরজা আটকে গেল, ড্যাডি একটুখানি দরজা খুলে বাইরে চলে এলো, এখন স্নোটা করছে। দেখি কিরকম স্নো রেডি করতে পারে তোলা। কুনিন গান অনায় না। হাই, কি বড় লোক স্নো তুলছে। স্নোটা ভীষণ এবার, আর পুরো সাদা বাইরে। গাছ থেকে দেখি এই যখন দরজা খুলতে নেই, নিচে একটু স্নো বাইরে ঢুকে গেল, মামা কামড়াবে। এই স্নো বাইরে খুব আছে, একটু দেখি বাইরে সব একটু। এই যে সব স্নোটা আমাদের তুলতে হলো, ওই মাছ স্নো আমাদের হাতে দেখা আমার ছোট না, ওর উপরে একটুখানি দেখো 2 feet। এখন হলে এখন তো হবে, আরো হবে 3-4 feet হবে। যখন আমি বাইরে যাই আমার পাটা পুরো লেগে যাবে। সব স্নো, এটা সব, এটা আমাদের গাড়িটা, এটা আমাদের গাড়িটা। এখন থেকে সোনাটা পরিষ্কার না করলে দরজা ফেলে যাবে না। কালকে আমার মায়ের কাজ, কালকে আমার কাজ যেতে হবে, বাইরে থেকে বেরোতে হবে, দরজা খুলতে হবে না। গাছটা স্নো মরে যাচ্ছে, কি করে করবে? করার দরকার কি, কালকে মাসে কাজ যাবে না। বাবারে, ওরে বাবারে, খুব ঠান্ডা বাইরে, প্রচন্ড আর ঠান্ডা। খুব হাওয়া হচ্ছে, একটু আগে আরাম হাওয়া হচ্ছিল, আমার স্টিয়ার কেস পুরো ভরে গেছে। যেন আবার হাওয়া হয়, আবার দেখাবো। আরাম হাওয়া ছিল, ওইখানে যে উপরে স্নো ছিল সব পড়ে এলো। ঠিক আছে চল এবার দেখি, বন্ধ কর।